হ্যালো জান এই তোর সমস্যা কি? আমি ফোন দিলে ফোন ধরস থাকে লেগা এমনই তো দিলা এখন দিচ্ছি এখন না দোস্ত আগে কি করছো? কিছু না তো আগে আমি ফোন দিলে ফোন ধরস থাকে রে কস না করে তখন না তোমার কয়ে না গেমে গেছি কইয়ে তোমার গেমে গেছি আমি তোরে কইছি গেমে যাইতে কইছি হ্যাঁ গেছিস কে লাগা তুই গেম লয়ে ফেরা থাক যা তুই আমার কাছে অন লাগতো না জানবো কি পা ব্যথা করতেছে গেম খেল দিয়া বেশি করে গেম খেল আমি কি পা দিয়ে গেম খেলি জিরো গেম খেললে একটা ফাড়ার মধ্যে আগা খায় না আমি বসে বসে খেলি এক জায়গায় যে খেলছো ফাড়া ধরে গেছে নি অনেক লাগে ফাড়া ব্যথা করে ব্যথা দৌড়া লাগে করে না কোনটা লাগিয়া করে তুই একটু সুন্দর করে কথা কও জানমান ডাকো আমি খাইছি রে তুই কান রাখার কাজ করছিস হ্যাঁ আমি তোর জান রাখতাম তোর যে এমনি কথা কইতাছি এইটাই তো বেশি বেশি হলে কাইটে দাও কি কইছ তুই কথাটা কি যে কইছে না তুই কি কইছ শুনলা কি দেখতাম কইলে একটা শোনো আর একটা আমি আর একটা শুনছি জান আই লাভ ইউ ভালো হয়েছে আই লাভ ইউ বেশি না ভালো হয়েছে আই লাভ ইউ ভালো হয়েছে একটু আর একটা বার কমু আই লাভ ইউ আই লাভ ইউ টু তোর পরশে